লার্জি-বিল ট্রেন। এই পাখিটি হলো লার্জি ট্রানের একটি পাখি। এই পাখিটি দক্ষিণ আমেরিকা, কিউবা, পানামা, আরুবা ও মার্কিন যুক্তরাষ্ট্রে দেখতে পাওয়া যায়। এই পাখিটি 38 সেন্টিমিটারের হয়ে থাকে। মুকুট এবং কানের আবরণ কালো, ওপরের অংশ ধূসর রঙের। সেকেন্ডারি প্রাইমারি কভার্স লরস এবং আন্ডারপার্ট সাদা রঙের হয়ে থাকে। পা ও পায়ের পাতা হলুদ রঙের হয়ে থাকে। নতুন নতুন পাখির বিষয়ে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবেন।